কেমন আছো তোমরা সবাই? পুজো সবার কেমন কেটেছে অবশ্যই কমেন্ট সেকশনে বলো। আমি পুজোতে ঘুরেছিলাম, অল্প অল্প ঘুরেছিলাম, কিন্তু আমি কোনো ভিডিও করতে পারিনি। আমার কিছু পার্সোনাল প্রবলেমের কারণে ভিডিও শেয়ার করতেও পারিনি, তার জন্য আগে থেকে বলে দিচ্ছি, খুব খুব দুঃখিত। তো পুজো সবার কেমন কেটেছে বলো। তো যাই হোক, এখন থেকে আশা করছি যদি সুস্থ স্বাভাবিক থাকি তাহলে রোজ ভিডিও আপলোড করব, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর আজকে হচ্ছে চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এই তো রেডি হয়ে গেছি জামা টামা পরে, এখন হচ্ছে একটু বেরোবো। বুঝতেই তো পারছো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইরে এখনই ঘোরার টাইম। গরমকালের থেকে আমার শীতকাল এমনিই ভালো লাগে, প্লাস শীতকালে ঘুরতেও ভালো লাগে। ঘুরতে কার না ভালো লাগে শীতকালে। তো এই যে মামাকে টাক করে দিয়েছি, ওর যেহেতু চুল একটু পাতলা তার জন্য ঘন ঘন টাক করতে হবে। তো এই যে দুদিন আগে চুল ফেলে দিয়েছি আমি। তো এখন হচ্ছে বেরোবো, পুরো রেডি টেডি হয়ে গিয়েছি। এই মধ্যমগ্রামে যাব, লোকালে ঘুরবো, একটু ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো, এই আর কি, বেশি কিছু না। আর আমি মানে আমরা কি কি খাবার খেয়ে মানে হেলদি হয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি, তো আমার সঙ্গেই থেকো। তো চলো। বাইরে কিন্তু ভালোই মোটামুটি ঠান্ডা পড়ে গেছে। তো এই যে আমরা ফার্স্টে এসেছিলাম একটু মাছের বাজারে, তো মাছ দেখছিলাম, তো পছন্দ হচ্ছিল না, তাই কোনো মাছ নেওয়া হয়নি। বড় মাছ খেতে খেতে একদম মুখ পচে গেছে, তাই ছোট মাছ খুঁজছিলাম। তারপরে এসে হচ্ছে একটা স্ট্রিট ফুডে, শপটার নাম হচ্ছে ইয়াম্মি। তো এখানে ফিশ ফ্রাই, চিকেন পকোড়া, চিকেন ললিপপ অ্যান্ড চিকেন লেগ পিস পাওয়া যায়। দাদা ফিশ ফ্রাই কত করে? 60 টাকা, 60। চিকেন লেগ পিস নেই আজকে? আচ্ছা, তাহলে আপনি একটা চিকেন ললিপপ, একটা ফিশ ফ্রাই আর 40 টাকা চিকেন পকোড়া দিন। এই দেখো, বাইরে বেরিয়েও দেখি অনেকে শীতের জামা পরে ফেলেছে। তো কেউ না পরলে তো আমি আর শীতের জামা পরতে পারছি না একা, তো আজ থেকে আমিও পরবো। আমার ফেসটা কভার করবে, ঠিক আছে? গরম আছে। মাম্মাম নিতে দাও একটু। ঝাল আছে, দিও না। ঝাল আছে, এই হাঁটি। আলু আসছে। স্ট্রিট ফুড কেউ না বেশি, হ্যাঁ স্ট্রিট ফুড কেউ না। তো রিভিউ তো দিয়েই দিলাম, তোমরা বুঝতেই পারছো কেমন ছিল খেতে। আর এখানে একটা ছোট্ট বিড়ালের বাচ্চা ছিল, তো ওকেও আমি একটু দিলাম খেতে। ঠান্ডা গরম লেগে না গলাটা একদম বসেই গেছে। তারপর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, মানে থামস আপ। আমরা কি এখন বাড়ি যাচ্ছি? হ্যাঁ, আমার বাড়ি যেতে ইচ্ছে করছে না, আর ঘুরতে ইচ্ছে করছে। একদিন সকালবেলায় ঘুম থেকে উঠে চলো না এসে যাই গঙ্গার ঘাটে। যাবা ঘুরতে? প্লাস ওখানে এই ওয়েদারে ঘুরতে তো এমনি ভালো লাগে, প্লাস সানরাইজিংটা দেখবো। যাবা? ভেবেছিলাম আরও কিছু খাবো, কিন্তু আর কিছু খাইনি, কারণ রাত্রেবেলা ভাত খেতে হবে তার জন্য। তো এসেই আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। অ্যান্ড ভিডিওটাই অবধি ছিল। ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট সেকশনে বলো। অ্যান্ড পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই বাই, টাটা।